এই গরুর আজকে বয়স কত হয়েছে এটা? 30-35 বছর তো হবে। আর ব্যাটারি না জ্বলে না। আচ্ছা এটা খোলেন, এটা খোলেন। নতুন করে লাগানো এটা। সমস্যা নেই, খোলেন। হ্যাঁ, very ভালো। ওয়ারেন্টি আজীবন। নষ্ট হলে হিরে দিবে, তবে কাগজটা খুলতে মানা করছে। না চলে। টাইম ঠিক করে আছে এ খুলিছে এদিকে দে যাই যাই এদিকে দে এটা নেই এটা খাই কোন দিতে শুধু করা আছে না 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 এন্ড সিদ্ধ করা না কটা বাজে রে হ্যাঁ ঠিক করে সামনে কোন আনছি জান না দুটো আট বাজে। হ্যাঁ আনছি নাই তো বড় আমি ঠিক আছে, আমি ঠিক করে দিচ্ছি, আমি শুধু লাগাই দেন। ঠিক আছে নাকি ঠিক আছে, ঠিক আছে। কটা আছে স্যার তারপর লাগবেন নি? না এটা সাইয়া ইয়ে হ্যাঁ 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 থাক থাক রাত্রে না দল লাগে বলে দিন এগুলো দিতে